हे गाइस, वेलकम टू माय न्यू ब्लॉग। कोरफिट लैब में आप लोग का स्वागत है। और आज का वीडियो स्टार्ट करने से पहले एक जरूरी इन्फॉर्मेशन आप लोग से मैं शेयर करना चाहता हूँ। ध्यान से सुनिए, उसके बाद आप लोग वीडियो देखिए। क्या है कि ये जो चैनल है कोरफिट लैब, ये चैनल सिर्फ मेरा नहीं है, ये आप लोगों का चैनल है। आप लोग अगर नहीं होते तो मेरा ये जो इन्फॉर्मेशन जो मैं आप लोग को वीडियोस शेयर करता हूँ, जो देखते हो आप लोग, कोई नहीं देखते, तो ये चैनल पूरा जीरो में बैठा रहता। तो आज ये चैनल में जो जो हो रहा है, जो भी हो रहा है, जो भी ग्रोथ हो रहा है, वो आप लोगों के लिए। अभी जो जो इन्फॉर्मेशन मैं डालता हूँ मेरे चैनल पर, जो भी वीडियोज मैं डालता हूँ, वो ऑथेंटिक बेस में। तो आज का जो वीडियो है वो है सस्ते जिम इक्विपमेंट्स के ऊपर। फर्स्ट ऑफ ऑल, कुछ चीज़ को ध्यान में रखते हुए मैं ये सेगमेंट का जो वीडियोज़ है ये मैं बनाता हूँ। मतलब जिम इक्विपमेंट्स का शॉप कहाँ पे मिलेगा, क्या प्राइस में मिलेगा, ये सब। तो इसका तीन चीज़ें जो मैं ध्यान में रखते हुए बनाता हूँ। एक है लोकेशन, जो आपके लिए ईजी हो, आप उसको लेके आप घर में जा सकते हो ईजिली। सेकेंड है प्राइस, और थर्ड है बिहेवियर, मतलब जो शॉप ओनर है उसका बिहेवियर, उसको ध्यान में रखते हुए मैं ये वीडियोस बनाता हूँ। तो कुछ वीडियोस में प्राइस ऊपर रहता है, कुछ वीडियोस में प्राइस नीचे रहता है, आप लोगों के अकॉर्डिंगली। अभी मेरा काम है कि आप लोगों को इन्फॉर्मेशन देना, और आप लोगों का काम है कि आप लोग मेरा वीडियो देखो और आप लोग खुद चूज़ करो कि कहाँ से आप लोग को ख़रीदना है। मेरा कहने से आप लोग को नहीं ख़रीदना है, या फिर बाहर से कोई बोल रहे हैं उसका कहने से आपको नहीं खरीदना है। आपको खरीदना है, आपको सोच के खरीदना है। तो मेरे चैनल पे बहुत सारा वीडियोस है इसके ऊपर, जहाँ से आपको लग रहा है कि आपको सही लग रहा है, आपके बजट के अकॉर्डिंगली आप वहीं से खरीदिए। और एक चीज़, मेरा कमेंट सेक्शन ऑलवेज ओपन है, आप लोग जाके कुछ भी क्वेरीज हो मेंशन कीजिए। इंस्टाग्राम में मेरा जो अकाउंट है कोरफिट लैब, वहाँ पे जाके आप लोग इंस्टा में डीएम कर सकते हो, कुछ भी क्वेरी हो 24/7 अवेलेबल हूँ, डेफिनेटली रिप्लाई दूंगा। बट क्या होता है कि कभी कभी देर होता है, बहुत सारा रिप्लाई रहता है, बहुत सारा क्वेश्चन रहता है, सबको देते देते थोड़ा टाइम लगता है। तो मैं डेफिनेटली ट्राई करता हूँ सबको रिप्लाई देने के लिए। तो यही था बोलने का, चलिए एंजॉय करते हैं। প্ল্যানেটে আসবেন, এসে গ্র্যান্ড হোটেলের অপোজিট 6 নম্বর গেট থেকে আপনাকে সামনে ঢুকে দেখতে পাবেন ভারত দেখে কিংবা আপনি প্ল্যানেট বাস স্টপের দিক দিয়ে আসলে 8 নম্বর গেট দিয়ে আসবেন, ভারত ফোর্ট লোকেশন আপনাকে সবাই দেখিয়ে দেবে। ঠিক আছে, এটা গ্র্যান্ড হোটেলের অপোজিটে ভারত ফোর্ট গেট নম্বর 6। যদি আপনি প্ল্যানেট বাস স্টপের দিক দিয়ে আসেন ধর্মতলা বাস স্ট্যান্ডের দিক দিয়ে আপনি 1 নম্বর গেট দিয়ে আসবেন, তাহলে আপনার ওটা নিয়ারেস্ট। তোমার নামটা বলে দাও। আমার নাম সালমানুদ্দিন মল্লিক, ভারত ফোর্ট আমি ওনার, আর আমার ভাই আছে সুদালি মল্লিক, আমরা দুজনেই দোকানে থাকি। ও থ্যাংক ইউ। যেটা ইনকেস যে কোনো মুহূর্তে এ হয়ে যেতে পারে, ঠিক আছে, বাট এটা আমাদের নিজস্ব নাম হচ্ছে, এটা এখান থেকে খুলবে না, এই রাবারগুলো এভাবে বেন্ড করে ইলাস্টিকটাকে ভিতর দিয়ে আমরা সেলাই করে দিই। সো এখান থেকে খোলা, ওটা কি তোমাদের ম্যানুফ্যাকচারিং? হ্যাঁ। এগুলো প্রাইস কিরকম আসে? এগুলো প্রাইস করে 230 টাকা। 230 টাকা পড়বে ওগুলো? ঠিক আছে। আর এখন এগুলো আপনার 50 টাকা করে দেন। আচ্ছা, আর এখন এমনি ওয়েটসে কি কি রাখছো, কত করে দিচ্ছ ওয়েটস? ওয়েটস এই মুহূর্তে লাস্ট আয়রন দিয়েছি 55 পার কেজি, 55 টাকা। আচ্ছা, আর ম্যাশ ডাম্বেল আছে, এগুলো দিয়েছি 90 পার কেজি। আচ্ছা, 90 টাকা করে। এটা কত কেজি পর্যন্ত হয় ম্যাক্সিমাম? ইয়েস, আপনার এসে যাবে 12.5 কেজি পর্যন্ত আছে ম্যাক্সিমাম। ম্যাক্সিমাম আপনার হেক্স আছে, হেক্স দিয়েছি 135 করে লাস্ট দিয়েছি। হ্যাঁ, এবার এর উপরে রেট, এখন আপডেট কিছু মাল আসবে, কাম আছে, ব্র্যান্ডের আছে, সেই রেট যেগুলো বাড়বে সেগুলো। এই তোমার কাছে এই স্টক আছে এখন? এখন মেনি স্টক কিছু পড়ে আছে, বাকি গোডাউন কিছু মাল আছে। আচ্ছা, আর রাবার ওয়েটে? রাবারের মাল আছে, ছিল রাবারের আপনার 70 করে দিয়েছি, 70 টাকা। ও
এগুলো কি রাবার? এগুলো মানে সলিড রাবার? এগুলো সলিড রাবার, এটা একটা অনলাইন প্রোডাক্ট যেটা হয় মানে প্লাস্টিকের উপরে ভিতরে বালি থাকে, ভিতরে বালি সিমেন্টের মোল্ডিং থাকে, বাট এটা এই যে ফেলবো এটা কোনো রকম ভাবে ক্র্যাক পার্ট কিছু আছে। এগুলো কি 70 করে? হ্যাঁ এটা 70 করে। কি আপনি খুলে দেখে নিতে পারেন, কোনো ক্র্যাক পার্ট কিছু আছে, সলিড রাবার আছে। মানে যারা রাবারের অলিম্পিক নিতে পারছে না তাদের জন্য এটা বেস্ট। আর অলিম্পিকের কি দাম আছে? অলিম্পিক অলিম্পিক নট এই অলিম্পিক ফ্রেডস বারাট এই মুহূর্তে না নেই। আচ্ছা अवेलेबल নেই। আর তোমার এমনি রডের দাম বলবে আমাকে, ওই যে মানে যে বারবেল বা ডাম্বেলের রড, 12 ইঞ্চি রডগুলো আমরা বিক্রি করছি 150 করে। 150 ঠিক আছে। ফিটের 3 ফিটের যে স্ট্রেট রড আছে, মানে 3 ফিট থেকে 4 ফিট 5 ফিট 6 ফিট যা নেবেন মোটামুটি 100 করে পার ফিটে বেড়ে যাবে। আচ্ছা হয়তো যদি 2-3 টাকা 2-5 টাকা এদিক সেদিক বাড়ে তো সেটা বাড়বে। ওকে, সময় হিসাবে যেরকম বাড়লে বাড়াবো, কমলে কমিয়ে। না অ্যাকচুয়ালি আমি বলি, আমার মোটামুটি ধরে নাও মানে হোম জিম সেট আপের জন্য বিশাল কোয়ারি, মানে একটা ছোট হোম জিম মানে ওয়েট সেকশন। দেখুন কোয়ারি যদি আমি তো মেন সাপ্লাই দিই, হ্যাঁ লোহার মাল গেছে অনেক বাল্কি গেছে, ঠিক আছে সেরকম আমি আমার সাপ্লাই হোলসেলটাই বেশি হয়, রিটেল তো তার মধ্যে রিটেল যদি কেউ নিতে আসে সেটা আমরা রিটেল করি। আর যদি কেউ মানে স্টার্টিং যদি তোমার সাথে তোমার এখান থেকে চাইছে যে একটা হোম জিম সেট আপ করবে, তো কত কিরম বাজেট আসতে পারে? না এবার অ্যাকচুয়ালি কি হয়, হোম জিম সেট আপের মধ্যে বহু পার্ট আছে, যেমন কিছু বেসিক বেসিক বলো মানে স্টার্টিং প্রাইস। এবার সেটা মোটামুটি একটা বসে তার সঙ্গে উনি কি কি চাইছেন। আচ্ছা চাইছে চাইছেন যেমন যে বেঞ্চ প্রেস আছে বা বিভিন্ন মানে 4x1 যেসব সেট আপ যেগুলো আছে, তো উনি কিরম কি চাইছেন সেটা ওনার সাথে বসে মোটামুটি একটা রাফ বলো না, একটা মোটামুটি রাফ দিচ্ছি তবু রাফ ভালো হোম জিম হয়ে যাবে। আর এমনি 10,000 মধ্যে এমনি এই ওয়েট দিয়ে তোমার করে নিতে পারবে ঘরে? হ্যাঁ আমি এই লাস্ট মানে এই লকডাউন স্টার্টিং এর সময় আমি মানে অ্যারাউন্ড 10-13,000 এর মধ্যে আমি হেক্সার একটা বেস্ট সেট আপ একজনকে করে, তা মানে খুব বেস্ট সেট আপ উনি আমাকে খুব বলেছেন যে বুঝতে পারে সেটাটা খুব সুন্দর হয়েছে, তা উনি এখন বাড়িতে করছেন। আর বেঞ্চের কি প্রাইস রাখছো? বেঞ্চ প্রাইস আমাদের কাছে না, বেঞ্চ ফ্ল্যাট বেঞ্চ ইনক্লাইন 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 যেগুলো তো ওগুলো আমরা দিচ্ছি এই মুহূর্তে 5,000 টাকা। 5,000 টাকা মানে তো অ্যাডজাস্টেবল? হ্যাঁ আচ্ছা অ্যাডজাস্টেবল। তোমাদের ম্যানুফ্যাকচারিং? হ্যাঁ মানে ঠিক আছে। আর তাহলে আমি এক কাজ করছি, তোমার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, তো তুমি হেল্প করে দিও যারা যারা কন্ট্যাক্ট করো। আগে তো তোমার কন্ট্যাক্ট করেছিল, তাছাড়া আগে আপনার মানে কলকাতা অনেকজন আমাকে দিয়েছে, অনেকজনকে সুবিধা দিতে পেরেছি, আবার কতজন কীভাবে পেরেছি আমি জানি না। ঠিক আছে ঠিক আছে, বাট অলওয়েজ চেষ্টা করি 100-100 দেব। ওকে, এটা কি রিস্টের জন্য? এটা তো আপনার হয়ে গেল ফোমেটা লাইট, ও দরকার নেই তাহলে বাচ্চাদের বাচ্চাদের। না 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 না, এই এর উপর থেকে দেখানো। হ্যাঁ এটার উপর থেকে দেখো, এটার উপরে এই মুহূর্তে এটা হয় মানে যেটা আপনি ওয়েট অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যালো কি রকম প্রাইস এগুলো? ছেড়ে দাও ছেড়ে দাও,
এটা আমার কাছে অন্য রকম ব্র্যান্ডস আরো রয়েছে, এটা রেজিস্ট্যান্স, এটা রেজিস্ট্যান্স ব্র্যান্ড, এটা আমার মনে হচ্ছে 5 কেজি, ঠিক আছে, কম্পারেটিভলি রেটটা টেনশনটা টেনশন ক্রিয়েট করে প্লাস স্ট্রেচিং এর জন্য খুব সুন্দর, এটা ঠিক আছে, যে কোনো টাইপ অফ স্ট্রেচিং করতে পারবে এটা দিয়ে। আর অন্যান্য কি হয়, যাদের মাসেল স্ট্রেংথ কম আছে না, তারা এই যে ব্যান্ডটা চলে তার জন্য বেস্ট, তার 5 কেজি একটু রেজিস্ট্যান্স যাবে, আর 5 কেজি সবাই তুলতে পারে, আই থিঙ্ক স্ট্রেচিংয়ের জন্য খুব সুন্দর হয়। আর এটা রয়েছে আমাদের সাপোর্টস নিচে দুটো, সাপোর্টস দিতে বলে পুশআপ বার, পুশআপ বার, পুশআপ বার, এটা দিয়ে পুশআপ বার নিচ্ছি, রিজন হচ্ছে হলো পুশআপ তো মারবই, হ্যাঁ, প্লাস ক্যালিস্থেনিক্সের দিকে একটু ইনক্লাইন হচ্ছে। আজকে দাদাকে দেখবে আপনারা ভিডিওতে, ঠিক আছে, দাদাকে দেখবে ভিডিওতে, জাস্ট করেছে কিছু একটা, আমার পসিবল না করা ওরকম, মানে খুব কম দেখা যায় ওরকম, ঠিক আছে, জিমনাস্টিকটা মানে লিন বডিও যেমন গেন করেছেন উনি, তেমনি কিছু বলা যাবে না, মানে যে দেখবে সামনাসামনি সে বুঝতে পারবে কি করবে। তো এই হয়েছে আমার, আমি একটু ক্যারাস্টিক্সের দিকে দেখবো, তাই জন্য এটা নিচ্ছি।